মেসে যাইতে পারবা না। 70 বছর ময়লা এরপরে ইয়াতে দাড়ি সব একদম বড় বড় হয়েছে, নৌকার ময়লা এতটুকু হয়ে গেছে। আর এটা তো কমনই, মেয়েরা তো এমনি 2-3 দিন পর উঠতে পারে। এটা তো বলে অনেক। আপনি এটা কি বাইরে মুড়া চিকন হয়ে যায়, আমি এটা জয়েন করতে পারবো না। ও ভিডিও করতেছেন না? এই বস এই সজি পেইনা করে এগুলো সাইডে প্রত্যেকটা দিন ভিডিও